রাধে রাধে, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আর সকাল সকাল পাখিকে জল খাবার সব দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয় না, কারণ জল খাবারটা দিয়ে তারপর আমি ভিডিও শুরু করি, ভিডিও করতে আসি ওদেরকে। আর এই জলটাও দিয়ে গেছিলাম একটু আগে, তারপর আমি মুখ টুক দিয়েছে, তারপর খাবারটা দিলাম। আর খাবার ওরা প্রচণ্ডভাবে নষ্ট করছে দেখছি, বসে পা দিয়ে ফেলে দিচ্ছে খাবার ছিটে ছিটে। আর আজকে আবার একটা ডিম ফেলে দিয়েছে, এই যে এই ডিমটা মনে হয় কোনার ঘটের দিয়েই ফেলছে যত সম্ভব। ডিমটা কোনার ঘটের দিয়ে ফেলছে, ওই ঘটে আর একটা বাচ্চা, মানে যে ডিমগুলো নষ্ট ওগুলো ফেলে দিচ্ছে, কারণ বাচ্চা যা ফোটা সব ফুটে গেছে, আগের দিন দেখালাম। আর এই যে পুটু চলে এসছে, এই দেখো খরগোশ দেখতে যাচ্ছে, আর খরগোশটা ভয়তে বসে রয়েছে, আর কু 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 করছে। খরগোশ ধরতে আসে পুটু এখানে, কিন্তু পারে না ধরতে। আমার ভয় লাগে কোন দিন দেখা গেল খাঁচার উপর আক্রমণ করে দিল বা লাফালাফি করে ফেলে দিল খাঁচা। মনে হয় না সেইটা করবে বুটু, কারণ ওরকম না। খরগোশটা ভয় পায় খুব, চোখ টোক বড় করে কান ফুলিয়ে বসে থাকে। ওই দেখো পালাইছে পুটুকে দেখে, কোনায় গিয়ে বসে পড়েছে। এটা দেখছে কিভাবে। হাই, এখন কেমন করছে ধরার জন্য। বন্ধু, পুটুকে ধাতে হবে, না হলে এরকম লাই হয়ে যাবে, আবার আসবে কেউ না থাকলে। যা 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 যা। এই না ধাওয়ালে পরে যখন কেউ থাকবে না তখন এসে এই জ্বালাতন করবে এটাকে, এখন না ধাওয়ালে। যা যা সর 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 সর। হাই হাই। একটুও ভয় পায় না। এটা এটা মুখে নে, নিয়ে যা এখান থেকে। খরগোশটা প্রচন্ড ভয় পায়। এদিকে কাক কাক এই যে শুরু হয়ে গেছে। ফিঞ্চের বাচ্চাগুলোকে দেখবো কটা বাচ্চা ফুটেছে না ফুটেছে, তো চল একবার দেখে নি। মনে তো হচ্ছে একটা বাচ্চাই ফুটেছে, দেখা যাচ্ছে না পাখিটা বসে আছে বলে। কি জানি কটা ফুটেছে। আর পুটু যাচ্ছেই না এখান থেকে। যা। খরগোশের দিকেই তাকিয়ে রয়েছে একভাবে, ওই যে খরগোশটা খাচ্ছে, পিসবোর্ড খাচ্ছে, পিসবোর্ড গুলো ছিঁড়ছে খরগোশটা, পিসবোর্ড খাওয়া ধরেছে। এই এই। যেই গেট খুলেছি সামনে এসছে, চলে এসছে। কোনায় গিয়ে পিসবোর্ড খোঁচাচ্ছে। পাখির এই ডিমটা বের করে নি, পিঁপড়ে টিপড়ে ধরে যাবে। এনে এনে এনে। দরজাটা আগে দিইনি, না টুক করে বেরিয়ে যাবে। এনে। বলছি পুটু খেয়ে নিল ডিমটা, দিয়ে দিয়েছে। তা খেতে পারে না, এই ফাটিয়ে দিয়েছে।
খরগোশটা থাক, ঢেকে রাখবো, নয় পুটু এসে বারবার জ্বালাতন করবে পাখিটাকে। আর এরাও এই যে খাবার খাচ্ছে। খাবার খাক, ওদের আর ডিস্টার্ব করবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই দুটো জোড়া, এই জোড়াটা তোমাদের দেখানো হয়নি, এই সি গ্রিন কালার আর এই হলুদটার জোড়া, জোড়া বেড়েছে দুটো। ওই যে বাচ্চা দুটো তিনটে হয়েছে, এই দুটোর বাচ্চা তিনটে বাচ্চা হয়েছে, এই দুটোর বাচ্চা। এই যে এই হলুদটাকে প্রথমে ভেবেছিলাম মেয়ে পাখি, তারপর দেখছি ছেলে পাখি হলুদটা। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও দেখতে থেকো, পাখি সম্পর্কে কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানিও, আমি বলে দেবো। আর টাটা, রাধে রাধে।